এখন আমি আপনাদেরকে একটি স্মোক ডিটেক্টর সিলিংয়ে কিভাবে লাগানো হয় এটি দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের সাথে এক ভাই রয়েছে, উনি আপনাদেরকে দেখাবে কিভাবে সিলিংয়ের একটি পার্টের ভিতরে স্মোক ডিটেক্টর বেসটা সেট করতে হয়। যে এটা লাগানো হয়ে গেছে, এখানে হচ্ছে আপনার লাল যে কেবলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফায়ার প্রুফ কেবল। এই হচ্ছে কেবল কানেকশন, আপনারা দেখতে পাচ্ছেন।